আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একেবারে স্পেশালি আজকে যে আপনাদের মাঝে যে গাড়িটা নিয়ে আসলাম একেবারে কম দামে ট্রলি গাড়ি, হাইড্রোলিক বডি আর কি, একেবারেই কম দামে স্বরাজ 744 এপি। এটা কিন্তু পাওয়ার গাড়ি ছিল, এটা বর্তমানে মডিফাই করে মেকানিক্যাল যে স্টার্টিং সেটা বানানো হয়েছে। এখানে কিন্তু পাওয়ার সিস্টেম ছিল, কিন্তু এটা বর্তমানে মেকানিক্যাল করে আপনার স্টার্টিং তৈরি করা হয়েছে আর কি। তো গাড়িটা এমনিতেই ভালো আছে, যেহেতু কম দামে বলছিলাম টলি সহকারে, তো দাম রাখা হয়েছে 3,50,000 টাকা। স্বরাজ 744 FE। তো স্বরাজ গাড়ির বিষয়ে কি আর বলবো, 744 যে ট্রাক্টরটি রয়েছে এটার চাহিদা কিন্তু অনেক জায়গায় অনেক বেশি। গিয়ারগুলো থেকে শুরু করে সব কিছু কিন্তু মোটামুটি ভালো আছে, এদিক দিয়ে কোনো সমস্যা নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, আপনার গিয়ার বক্সেরও কোনো সমস্যা নেই, হাইড্রোলিকেরও কোনো প্রবলেম নেই আর কি। তাছাড়া সব কিছু মোটামুটি ভালো আছে। যেহেতু টাকা কম, তো আমাদের এখানে কিন্তু পুরাতন ট্রাক্টর হলেও আপনারা কম টাকায় পাবেন, 3,50,000 টাকা টলি সহকারে। তো যারা নিতে আগ্রহী, আমি আপনাদেরকে টলিটা দেখাচ্ছি, যারা নিতেও আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে রংপুর থেকে 50 কিলো ভিতরে, যেটাকে বলে ডালিয়া তিস্তা ব্যারেজ, জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজ। আপনারা দুই দিক থেকে আসতে পারবেন, লালমনিরহাট হয়েও আসতে পারবেন, পাটগ্রাম বুড়িমারি রুটে। তো কম টাকার মধ্যে কিন্তু এটাই বেস্ট, আমি যেটা ভালো মনে করি। টলি সহকারে যেহেতু একটা হাইড্রোলিক বডি আছে, এইগুলা গাড়ি কিন্তু আপনার যখন তখন বিক্রি করতে গেলে ঠিক এরকম টাকায় বিক্রি করতে পারবেন, যেহেতু দিন দিন কিন্তু আপনার গাড়ির যে দামগুলা বাড়তেইছে, কমতেছে না। নতুন গাড়ির দেখেন স্টার্টিং থেকে শুরু করে বোনার মার্কার না মোটামুটি ভালো আছে, ট্রলিটাও চলে আর কি, ট্রলিটা খারাপ না। যারা মাটি কাটবেন বা পাশাপাশি ইট বালু ক্যারিং করবেন, আপনারা কিন্তু চাইলে এটা দিয়ে করতে পারবেন। হাইড্রোলিক ক্লিয়ার আছে। এখন চাকাটা পরিবর্তন করলে 400 করা সম্ভব, সেই ক্ষেত্রে কিন্তু যে চাকা আছে এই চাকা কিন্তু চলবে না চাষ করতে গেলে। যে বডিটা মোটামুটি ভালো, হাইড্রোলিক। আপনারা আমাদের যে ভিডিওগুলি দেখেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। পাশাপাশি আপনাদের ভালো মন্দ কথাগুলো কিন্তু আমাদের কমেন্টের মধ্যে জানিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।